কেন অসহায় ভাবো নিজেকে? এই যে আমি তোমার খেয়ালে, তোমার স্বভাবে মিশে থাকি, এটাকে কি থাকা বলে না? কেন একা ভাবো নিজেকে? এই যে এমন দূরে থেকেও তোমার কাছে থাকি, তোমাকে সঙ্গ দিই, এটাকে কি সঙ্গীহীন বলে? বলো। কত মানুষ তো শরীর ছুঁয়ে থাকে, মন আর ছুঁতে পারে কই? একই ছাদে, একই বিছানায়, একই বালিশে শুয়ে কেমন ছটফট করতে থাকে। চোখের জলে বালিশ ভিজে যায়, অথচ কে রাখে তার খোঁজ? বলো। কেন এমন নিঃস্ব ভাবো নিজেকে? যে আমি তোমায় না ছুঁয়েই তোমার শরীর আর মন জাগিয়ে তুলি, তবুও তোমার নিঃস্ব মনে হয়? পৃথিবীতে তোমায় কেউ ভালোবাসে না, মেনে নিলাম কথাটা। কিন্তু যাকে এই আমি এমন পাগলের মতো করে ভালোবাসি, তার কি আদৌ কারো ভালোবাসা না পাওয়ার আক্ষেপ থাকে? একই ছাদে, একই বালিশে থাকলেই কি ভালোবাসা হয়? যুগ যুগ ধরে একসাথে থেকেও তো মানুষটাকে চেনা যায় না। জানি, ভালোবাসলে মানুষটাকে ছুতে ইচ্ছে করে, মানুষটার সামনে বসে থাকতে ইচ্ছে করে, মানুষটাকে দু চোখ ভরে দেখার স্বাদ জাগে। তবে জানো তো, এই যে এত ইচ্ছে করার কারণ হচ্ছে মানুষটাকে তুমি পাচ্ছ না। আর এই ইচ্ছেগুলো যখন চরম আকার ধারণ করে, তখনই তো ভালোবাসা তার পূর্ণতা খোঁজে। জানো তো, প্রেম আর আদর যত বাড়তে থাকে, ততই মধুর হয়। শারীরিক দূরত্ব যত বাড়ে, ততই যে কাছে পাওয়ার আকাঙ্ক্ষা মানুষের মনে ভিড় জমায়। ওদের বাড়তে দাও, আর তারপর একদিন পূর্ণতা নিয়ে তোমার সামনে দাঁড়াবো। সব প্রেম আর আদর জমে ক্ষীর হলে তোমাকে বিলিয়ে দিয়ে তোমাকে ভাসাবো সুখের সাগরে। তুমি ভাসবে প্রেম আর আদরের অথই জলে, আর আমি ডুবে ডুবে জল খাবো।